হাই গাইস, দেখো আমি এখন আবার আমার ছাদ বাগানে চলে এসেছি। তো ছাদ বাগানে এসে দেখলাম আজকে এত মনটা ভালো হয়ে গেল। অ্যাকচুয়ালি ছাদ বাগানে এলেই আমার মনটা ভালো হয়ে যায়। তো দেখো আজকে এত সুন্দর দুটো জবা ফুটেছে, অস্ট্রেলিয়ান জবা। তো দেখো এত সুন্দর কুড়িও হয়ে আছে অনেক। তো আরও অনেক জবা ফুটেছে, আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো একটা সাদা জবা, কি সুন্দর না? তো এখানে তোমরা সাদা জবা দেখতে পাচ্ছ। এবার দেখো তোমাদের পিঙ্ক কালারের জবা দেখাচ্ছি। দেখো এই যে আমার পিঙ্ক কালারের জবা রানীরা ফুটেছে, দেখো কি সুন্দর লাগছে, দারুণ সুন্দর দেখো। চারিদিকে দেখো কত বোগেনভেলিয়া ফুটে আছে। এই আছে পুরুষ পুরুষ ফুল, দেখো পুরুষ ফুলগুলো। এই বোগেনভেলিয়া এখানে আছে, এইখানে আছে, দেখো বোগেনভেলিয়াগুলো। ওই একটা কালারের বোগেনভেলিয়া আছে। আর এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ, এই গাছটাতে দু কালারের বোগেনভেলিয়া হয়। দেখো এই যে দেখো আরও বোগেনভেলিয়া। আমার অ্যাকচুয়ালি বোগেনভেলিয়ার প্রতি অদ্ভুত একটা মানে আকর্ষণ আছে। তো আমার বোগেনভেলিয়া ভীষণ ভালো লাগে। তোমরা এই কালারের কাঞ্চন ফুল কখনো দেখেছো? দেখো কাঞ্চন ফুলগুলো কি সুন্দর, আমার ভেতরটা দেখো। আর আমার নয়নতারা তো অনেক বেশি আছে। দেখো এখনো বোগেনভেলিয়া এত কালারের, অনেক কালারের বোগেনভেলিয়া আমার কাছে আছে। এই দেখো সব সাদার সঙ্গে পিঙ্ক কালার মিক্সিং আছে। দেখো খুব ভালো লাগবে আমার। অ্যাকচুয়ালি আমার বাগানে এলেই না আমার মনটা একদম ফ্রেশ হয়ে যায়। যতক্ষণ সকাল থেকে একটু বাগানে আসতে না পারি, দেখো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে, এটা নিজের ইচ্ছাতেই এই তোমার এই ফুলগুলো হয়। এই নয়নতারাগুলো তো ভীষণ সুন্দর, অন্তত ঠাকুর পুজোর তো কাজে লাগেই আমার। প্রতিদিন আমি তুলে নিয়ে ঠাকুরকে দিই। এই দেখো সাদা রঙের নয়নতারা। এই আর একটা আছে তোমার পিঙ্ক আর সাদা দিয়ে নয়নতারা। এই দেখো আমার কাছে লেবু হয়েছে, এটা পাতি লেবু। আর আর দেখো আমার কাছে কমলা লেবুও হয়েছে। আরও আছে ভেতরে, ওই দেখো ভেতরে আছে, ওই ওপাশে আছে কমলা লেবু। তো এই ওপরেও আছে কমলা লেবু। তো যাই হোক, মোটামুটি আমার বাগানের কাছে আসলেই না দেখো এটাই বেল ফুল ভর্তি হয়ে আছে। দেখো কি সুন্দর বেল ফুল, দেখো ভর্তি হয়ে আছে। এবার নিয়ে যাচ্ছি আমার ছাদের একদম উপরে। এই ছাদের উপরেও আমার আরেকটা ছাদ আছে, যেটা মানে তোমার সিঁড়ি ঘরের ছাদ। সেই ছাদটা তোমাদের দেখাচ্ছি। দেখো এটা আমি মন্দারমণি থেকে ছোট্ট চারা এনে লাগিয়েছিলাম মন্দারমণি থেকে। সেই ক্যাকটাসটা এখন এত বড় হয়ে গেছে। আমি তার মাঝে আবার কাটিংও করে দিয়েছিলাম। দেখো তোমার এই যে এই ফুলগুলো আমার কাছে 3-4টে কালার ভ্যারাইটি আছে, আমি দেখাচ্ছি। দেখো এই একটা কালার ভ্যারাইটি আছে, এই একটা কালার ভ্যারাইটি আছে, যেটার গাছটাও যথেষ্ট বড়, তোমরা দেখো। আর আমার ছাদে স্পেশালি যেটা আছে সেটা দেখো, এই যে বরবটি গাছ, যাকে বিন না বরবটিই বলে, আমরা তো তাই বলি। দেখো এই ছোট ছোট বরবটি হয়ে আছে। হ্যাঁ, আগে কিছু তুলে খেয়েছি। তো আর আছে দেখো আমার এই যে উচ্ছে গাছ, আমি ডাঁটাও লাগিয়েছিলাম, সেটা খাওয়া হয়ে গেছে, এখন আর অল্প একটু আছে। যাই হোক, এই যে আমার সবজি, তো নিচে আরেকটু সবজি আছে। আর এটা হচ্ছে আমার ছাদ বাগানের সবচেয়ে স্পেশাল, যেটা তোমরা দেখো ছোট্ট একটা গাছ, মানে আমি একটা ডাল
বাড়িতে লাগিয়েছিলাম, পাশের বাড়ির থেকে এনে। তো সেটা দেখো এইটুকুনি গাছ, এইটুকুনি, এই টোটাল গাছটা এইটুকুনি। এটা থেকে যা সজনে ডাঁটা হয় তোমরা ভাবতে পারবে না। আমি কখন এবার সজনে হলে আমি দেখাবো তোমাদের। আর গাছটা আছে কিসের মধ্যে সেটা একটু দেখাই। এই যে একটা ছোট বস্তার মধ্যে একটু মাটি দিয়ে এই গাছটা আছে। এই দেখো, এই দেখো, এই হচ্ছে টোটাল গাছটা। কিন্তু এত ভালো ফল দেয়, মানে সজনে ডাঁটা হয় ভাবতে পারবে না জাস্ট। আর আমার ছাদ বাগানে আছে নাকচম্পা। দেখো নাকচম্পা ফুটে আছে, কি সুন্দর, প্রচুর ফুল হয়, প্রচুর ফুল হয়। এখন একটু কম আছে, কদিন পরে আরও অনেক ফুল হবে। দেখো দারুণ সুন্দর ফুল হবে। এই যে চারিদিকটা দেখো, মেঘে গাছপালায়, ওয়েদারটাও আজকে খুব সুন্দর। তো দারুণ একটা ভিউ আছে চারিদিকে, খুব সুন্দর। মেঘের খেলা চলছে, মেঘের আনাগোনা, একটা ঠান্ডা ওয়েদার। এই যে আমার সঙ্গে রয়েছে আমার ছোট ছেলে। দেখো, আমি উপরের ছাদে উঠেছি, ও নিচে হাত ইত্তেস করে বসে আছে যে মা কখন ছাদ থেকে নামবে। ও তো উঠতে পারে না সিঁড়ি দিয়ে, তো যাই হোক ও নিচের ছাদে থাকে। এই যে আমার রিও, কাম রিও, হ্যান্ডশেক, রিও, রিও, গুড বয়, রিও, হ্যান্ডশেক, হ্যান্ডশেক, গুড বয়। আচ্ছা চলো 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 চলো, আসো রিও, নো নো নো। এই দেখো আমার এই গাছটা দেখো, এটা এখনো ফল দেওয়ার মতো হয়নি, তবে অনেকটাই লম্বা হয়েছে। এই দেখো, আর সবচেয়ে বড় কথা দেখো, একটা ভালো জিনিস দেখাই। এটা আমার একটা বনসাই। বনসাইয়ের শুধু তোমরা গোড়াটা জাস্ট দেখো, এটা হচ্ছে গোড়াটা। এই যে বনসাইয়ের গোড়াটা আমার এত সুন্দর হয়েছে দেখো। এই যে যাই হোক, আমি তো একদম নতুন ইউটিউবে, একদম আমি নতুন, তো আমি হয়তো ভালো ভিডিও করতে পারি না। হ্যাঁ, আস্তে আস্তে আমি হয়তো কিছুটা শিখে যাব। তো আমি তাই জন্য তোমাদের সবার সাপোর্ট চাই। যারা বড় মানে কি, যারা ইউটিউবার আছে তারা যদি আমাকে একটু হেল্প করো তো আমার খুব ভালো হবে, ভালো লাগবে। তো সেটাই তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, আমার ভিডিওগুলো একটু দেখো। আর যদি ছাদ বাগান সম্পর্কে তোমাদের কিছু জানার থাকে, হ্যাঁ, তো আমাকে কমেন্টে জানিও। তোমাদের আমি আশা করি আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো। আমার আরও যা গাছপালা আছে সেগুলো সবই তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো প্লিজ আমাকে সাপোর্ট করো, তোমরা আমার ভিডিও দেখো। তো আজকের মতো এটুকুই, টাটা। তোমরা সবাই খুব ভালো থেকো, আশা করি সবাই সুস্থ থাকবে। বাই।